মন খারাপ হয় যখন কেউ ভালোবাসে না, যত্ন নেয় না। বলি কি, ফুলের মতো হও না, জংলি ফুল। জংলি কেন? দেখো, ছোট্ট জংলি ফুলটা কারো যত্নের, কারো ভালোবাসার তোয়াক্কাই করে না। সে ঠিক নিজের মতো করে ডাল ভর্তি করে রোজ ফোটে। কখনো আশা করে না কেউ এসে তাকে দেখুক, তার সৌন্দর্য উপভোগ করুক, দুহাতে আঁকড়ে ধরে তার গন্ধে মন ভরাক। সে তার ঝলমলে রঙে নিজেকে সাজিয়ে বুক ভরা সুগন্ধ নিয়ে রোজ ফুটে চলেছে নিয়ম করে। তার সুগন্ধ দিয়ে ভরিয়ে তুলছে চারপাশ। এর জন্য সে কিন্তু কখনো কোনো বাহবা পায় না। বিশ্বাস করো, কেউ তার প্রশংসা করে না। তাই বলে কি তার মন খারাপ হয়? না, হয় না। কারণ সে আর কারোর জন্য নয়, নিজের জন্য রোজ ফোটে। বিশ্বাস করতে পারছো না? তাহলে কোনো এক শিশির ভেজা শরতের সকালে কোনো এক বুনো পথে হেঁটে দেখো, কত রঙের ফুল, কি তাদের বাহার। তারা শতগুণে হার মানায় বাগানের যত্নে বেড়ে ওঠা বিখ্যাত সব ফুলেদের। তুমি বলবে তারা তো সব সুখী, নিজের আনন্দে রোজ ফোটে, রোজ ঝরে। কেউ যেমন তাদের ভালোবাসে না, তেমন কেউ তাদের দুঃখও দেয় না। আমি বলবো, তুমি ভুল। তুমি কি জানো কতবার তাকে অবহেলায় পায়ের তলায় মারিয়ে যাওয়া হয়? কারো একবারও বুক কাঁপে না ওই ছোট্ট উজ্জ্বল হলুদ ফুলটিকে মারিয়ে যেতে। মনে হয় না যে ও তো কারো কোনো ক্ষতি করেনি, তাহলে কেন ওকে কষ্ট দেব? জংলি ফুল কিন্তু সেই আঘাতে মরে যায় না। সমস্ত আঘাতের চিহ্ন এক রাতের মধ্যে মুছে ফেলে। আবার পরদিন সকালে মাথা উঁচু করে উজ্জ্বল রঙে নিজেকে সাজিয়ে হাওয়ার সাথে তাল মিলিয়ে আবার দুলতে থাকে আপন মনে। তুমিও তেমন হও না। যত আশা আকাঙ্ক্ষা সব মুছে ফেলো। আমি জানি এটা সহজ হবে না, তবু বলবো মুছে ফেলো। এগুলো শুধু তোমায় দুর্বল করবে। তুমি অপেক্ষা করো না কারো যত্ন নেওয়ার। ওই ছোট্ট ফুলটির মতো তুমি নিজের আঘাতের শুশ্রূষা নিজেই করো, আর আগামী সকালে ফুটে ওঠো নতুনভাবে। তুমি বলবে, অত প্রাণশক্তি কোথায় পাবো? আমি বলি কি, একবার নিজের অন্তরের মণিকোঠায় উকি দিয়ে দেখো তো, যে সেই জায়গাটা দখল করে তোমার সবটা প্রাণশক্তি চুষে নিচ্ছে, তাকে উপড়ে ফেলো সেখান থেকে। দেখবে নিজের প্রাণরসে নিজেই বলিয়ান হয়ে উঠবে। না নিক কেউ যত্ন, না বাসুক ভালো, না রাখুক আগলে, তোমার জন্য তুমি তো আছো। আর কি চাই? আর কাকে চাই তোমার থেকে ভালো কে বোঝে তোমায়? তুমি তো জানো তুমি কি, তুমি তো জানো তুমি কি চাও, কেন চাও। তুমি শুধু জানো যে তুমি অযত্নে ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছ। নিজেকে আগলে রাখো, ভীষণ আগলে রাখো। বিশ্বাস করো, তুমি না থাকলে শুধু পৃথিবীর জনসংখ্যার একটা মাত্র সংখ্যা কমবে। তাই বলি, তুমি জংলি ফুলটার মতো হও। ওর গায়ে কোনো মালির আদরের স্পর্শ পড়ে না, ওর কাটাই ছাটাই হয় না, ওর পুষ্টি নিয়ে কেউ ভাবে না, ওর বেড়ে ওঠা ঝরে পড়া নিয়ে কেউ একটুও চিন্তিত নয়। তাতে ওর কি? দেখো, ও তো ওর আনন্দে হাওয়ায় মাথা দোলাচ্ছে। তুমি কি জানো, কেউ কেউ বলে আগাছা, ওকে সমূলে উপড়ে ফেলা হোক, নইলে সমগ্র পথ ছেয়ে ফেলবে। হয়তো উপড়েও ফেলে, কিন্তু সেই জংলি ফুল কোথাও লেগে থাকা এক টুকরো শিকড় থেকে আবার বেড়ে ওঠে। এত কথা বললাম কেন জানো? কারণ এত বাধা বিপত্তির পরও ঠিক কোনো না কোনো দিন তার সেই উজ্জ্বল রং আর অদম্য প্রাণশক্তি কোনো না কোনো বাগানের চোখে আটকায় ঠিকই। তখন সে জায়গা পায় সেই বহু যত্নে বেড়ে ওঠা বিখ্যাত ফুলেদের সেই বাগানে। তারপর তার আসল নামটা খুঁজে বের করা হয় কোনো প্রাচীন বই থেকে। অবশেষে সেও মাথা দোলায় সেই বিখ্যাত ফুলেদের সাথে। তাই তো বলি, তুমি ওই জংলি ফুলটার মতো হও। আর যদি বা সেই বাগানে জায়গা নাই পেল, তাতেই বা তার কি? সে তো জংলি ফুল হয়েই থাকতে বেশি ভালোবাসে। সেটাই তো তার বৈশিষ্ট্য। সেটা তো তাকে আলাদা করে রাখে বাকি সবার থেকে। তুমিও তাই হও, আলাদা, সকলের মাঝে থেকেও সকলের থেকে আলাদা। তুমি ভাবছো তো, তাহলে কি তোমার সমস্ত অনুভূতি মূল্যহীন?
না, মূল্যহীন নয়, সেগুলো ভীষণ দামি তোমার কাছে, যে বোঝে তার কাছে। যে বোঝে না, যে বুঝতে চায় না, সে দাম দেয় না। তার কাছে বা তাদের কাছে এগুলো প্রকাশ করো না, করতে নেই, তাতে তোমার অনুভূতির অপমান হয়। তুমি কাঁদো প্রাণ খুলে, তবে বন্ধ ঘরে। তুমি ভেঙে পড়ো, তবে নিজের মধ্যে। তুমি অভিমান করো শুধু নিজের ওপর। তুমি আশা করো নিজের কাছে। কাউকে বুঝতে দিও না এসব, ওরা তোমায় দুর্বল বলবে, পায়ে মারিয়ে চলে যাবে ওই জংলি ফুলটার মতো। জংলি ফুল যেমন কেউ মূল্য দিয়ে কেনে না, কারণ তার কোনো মূল্য হয় না। তাকে শুধুমাত্র মন থেকে ভালোবাসলেই তার লাবণ্য দিয়ে নিজের মন ভরানো যায়। কোনো কিছু মূল্য দিয়ে কিনলেই কিন্তু মন ভরানো যায় না। ঠিক তেমনই তোমায় পাওয়াটাও অত সহজ নয়। মন থেকে তোমায় ভালো না বাসলে তোমার ভালোবাসায় নিজেকে সমৃদ্ধ করাটাও কারোর জন্য সহজ নয়। মনে রেখো, তোমার ভালোবাসা কোনো সহজলভ্য কিছু নয়। তুমি তোমার সমস্ত মায়া ভালোবাসা কারো ওপর সহজেই উজাড় করে দিতে পারো না, কারণ তুমি জানো এটা ঠিক কতটা দামি। এতে কোনো খাদ নেই। তুমি তোমার সর্বস্ব নিয়ে এটা সিঞ্চন করেছো তোমার মধ্যে। তুমি কি কখনো খেয়াল করেছো সেই হলুদ জংলি ফুলটাকে, যার কাণ্ড বোটা কাঁটায় ভরা থাকে, যাকে দেখলেই মনে হয় তুলে নিই, অথচ তোলা কিন্তু সহজ নয়। তাই তাকে যে কেউ তুলতে পারে না। একমাত্র সেই এই ফুলটা পেতে পারে যে একে মন থেকে একাগ্রভাবে চায়, ভীষণ চায়। সেই পথিক সময় নিয়ে ধীরে ধীরে যত্ন করে এক একটা কাঁটা পার করে, কখনো বা কাঁটায় আঘাত পেয়েই ফুলটিকে নিজের করে নেয়। আর এত সাধ্য সাধনার পর যখন নিজের করে পায়, তখন সেই ফুলের কদর সেই পথিকের কাছে অনেক। অতি সাবধানে সে সেই ফুলকে তার ঘরে, তার চোখের সামনে জল ভরা এক ফুলদানিতে রেখে দেয়, যাতে সে বেশি সময় সতেজ থাকে। তুমিও তোমার চারধারে, তোমার নরম মনের চারদিকে ওই রকম কাঁটা তৈরি করো, যে কেউ যেন তোমায় সহজে ছিঁড়ে নিয়ে গন্ধ শুকে পথে ফেলে মারিয়ে না যেতে পারে। তাই তো বলি, তুমি জংলি ফুলটা হও। বছরের পর বছর তুমি তোমার জায়গায় তোমার স্বমহিমায় ফুটে থাকো, যেন যেতে আসতে পথিকরা বাধ্য হয় তোমার দিকে তাকাতে, বাধ্য হয় তোমায় মনে রাখতে। কোনো এক সুন্দর বিকেলে কোনো প্রেমিকের যেন ইচ্ছে হয় তার প্রিয় মানুষটার হাতে তোমাকে তুলে দিতে। তুমি সেই জংলি ফুলটা হও।